এক মৌসুমে ৩ বার বন্যা হলো দেশের উত্তর পূর্বাঞ্চলে। মেঘালয়ে অতিবৃষ্টি এর প্রধান কারণ। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি একমাত্র কারণ নয়, আছে নদী হাওরে নাব্য সংকট। অনেকে আবার আঙুল তুলেছেন ইটনা মিঠামইন অল ওয়েদার সড়কের দিকে। অপরিকল্পিত উন্নয়নকে দুষছেন তারা। আরো জানাচ্ছেন আব্দুল্লাহ শাফি। বন্যায় ভাসছে দেশের উত্তর পূর্বাঞ্চল। পাউবি বলছে এখন পর্যন্ত উপদ্রুত 17টি জেলা। সময়ের সাথে বন্যার পানি ধেয়ে আসছে ঢাকার দিকে। প্রতিনিয়ত বাড়ছে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া জেলার পানিও। আবহাওয়া অফিস বলছে ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে ভারতের মেঘালয় ও আসামে, ফলে পাহাড়ি ঢলে বন্যা হচ্ছে। তবে গবেষকরা বলছেন বহু বছর ধরে হাওড় নদী খনন হয় না, কমেছে নদীর ধারণ ক্ষমতা। হঠাৎ করে আসা পানি ছড়িয়ে পড়ছে চারপাশে, ফলে চলতি বছরে 3বার বন্যায় আক্রান্ত সিলেট, সুনামগঞ্জ। তার উপর এমন ভয়াবহ বন্যার জন্য কিশোরগঞ্জের অল ওয়েদার রোডকে দায়ী করে লেখালেখি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু এর কি আসলেই কোনো দায় আছে? গবেষকরা বলছেন কোনো ধরনের সমীক্ষা ছাড়াই তৈরি করা এই সড়কের কারণে পানি প্রবাহ বাধাপ্রাপ্ত হচ্ছে। এই ধরনের পরিবেশগত সমীক্ষা সম্পূর্ণরূপে না করেই কিন্তু এই রাস্তাটা করা হয়েছে, এবং সেইটা আসলে ওভার দ্য টাইম এর বিরূপ প্রতিক্রিয়াটা আরো বেশি ভাবে টের পাওয়া যাবে। এসব কারণ হলেও এবার যেভাবে হঠাৎ করেও বৃষ্টির পানি বৃদ্ধি পাচ্ছে, তাতে বন্যা ঠেকানো খুব কঠিন বলেই মনে করেন তিনি। আব্দুল্লাহ শাফি, নাগরিক, ঢাকা।